আসবি তুই? চাপবি কোলে? আয় এদিকে আয়। আয় আয়, চল আয়। আয় বাবা গো, তুমি আসবে কোলে? চাপবে? চাপবে কোলে? এসো। চাপাবো না আমি। আমি তো চাপাবো না টুকু সোনাকে। হাউ করে দিয়েছ, পটি করে দিয়েছ তুমি। কি কি? আসতে ঠুকো না, ঠুকো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপাবো চাপাবো। নাচ করছো? তোমার ফুর্তি হচ্ছে? চাপবে তুমি? চাপবে? চাপবে কোলে? আমি তো চাপাবো না, আমি পালাচ্ছি। পালাচ্ছি। তুই একটা নাচ দেখাও টুকু, নাচ দেখাও। ও টুকু, টুকু আয় এদিকে যাবো। আয় আয়, এখানে আয়, এখানে আয়, কোলে নেবো। আয় আয়, এখানে পালাস না। টুকু, রাগ করতে নাই। রাগ হয়ে গেছি, রাগ হয়ে গেছো আর। বাইরে বেরাবি তুই? যা, খুলে দিলাম কপারটা, যা বেরা বাইরে। গরম রোদ লাগছে। আর দেখ, একজন বেরানোর জন্য আসছে, ও বেরানোর জন্য আসছে, এবার ও বেরাবে। দেখ, কপারটা যেই খুলেছি ও বেরানোর জন্য নেমে গেছে। হাতটা কি করলি আমার? ও দেখ, গুটু গুটু পায়ে পায়ে আসছে। যা, যাও, তোমার দরজা খোলা আছে, যাও। চল চলায়, তুই চলায়, চলায়, ও বেরোবে কায়। চ চ চ চ, দাঁড়িয়ে থাকলে বেরাবে না। আয়। রাগ কেনে তোর? হ্যাঁ, এদিক ঘুর, ঘুর এদিকে। আমার টুকুর ল্যান্সটা বেরিয়ে গেছে পুরা। হি হি হি। হাম্পি দাও তো, দাও হাম্পি, দাও একটা। তা হাম্পি দে। দিবি নি তো? থাক।